Assalamu alaikum guys, this is another my new video. আর আমার সামনে রয়েছে নতুন কিছু টয় গান, আর রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের কিছু টয় মডেল গান রয়েছে। দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় কিছু গান রয়েছে, আর এই সবগুলোকে আমি আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করে দেখাবো। প্রথমে যে টয় গানটি রয়েছে দেখতে খুব চমৎকার এবং কালারফুল একটি টয়, দিস ইজ টিগার। রয়েছে ব্ল্যাক কালারের একটি টয় গান, নিউ ব্র্যান্ডের বুলেট বক্স। Wow, nice fire. Wow, heavy powerfully এবং হাই স্পিডের একটি টয় রাইফেল, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। এবং এরপর রয়েছে আরও একটি সুন্দর কালারের আরও একটি টয়েস, দেখতে খুব চমৎকার এবং কালারফুলি। Wow, nice fire. Wow, হেভি পাওয়ারফুল একটি টয়েস, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় কালারের। এখানে রয়েছে আরও একটি নিউ ব্র্যান্ডের আর্মি টয় রাইফেল, দেখতে খুব চমৎকার একটি আর্মি টয় রাইফেল, বাট এটা নতুন আনবক্সিং করার সময় ভেঙে গিয়েছে, তার জন্য এটাকে ইউজ করাতে পারিনি, এটা আনবক্সিংও করতে পারিনি। খুব চমৎকার একটি টয় রাইফেল, বাট ভেঙে গেছে। এবং এখানে রয়েছে দেখতে খুব চমৎকার আরও একটি সুন্দর টয় রাইফেল। ওয়াও, নাইস ফায়ার। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয়েস, দেখতে খুব চমৎকার এবং কালারফুলি। ওয়াও, নাইস ফায়ার। এখানে রয়েছে আরও একটি সুন্দর টয় রাইফেল, দেখতে খুব চমৎকার কালারের। ওয়াও, হেভি পাওয়ারফুলি। এখানে রয়েছে আরও একটি নতুন রাইফেল, এত বড়, দেখতে খুব চমৎকার এবং বিগ টয় রাইফেল। দিস ইজ বুলেট বক্স, দিস ইজ ট্রিগার। এটাও ভেঙে গিয়েছিল, এটাকে লাগিয়ে নিয়েছি। ওয়াও, নাইস ফায়ার। আসসালামু আলাইকুম।